আমি পারাই আমার এত পিছে দেখো কমাও আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল Emon and you watching another brand new vlog. সো গাইস, আজকে আমরা ফাইনালি নিকলি যাব। অনেক দিন ধরে প্ল্যান করতেছি কোথাও না কোথাও যাওয়ার, কিন্তু মানে তাদুল ভাই আর এবং উদয় ভাই দুজনের সময় মিলে যেতে পারতেছে না, যার কারণে কোনো জায়গায় ট্যুর দিতে পারতেছি না। সো হঠাৎ প্ল্যান রুমান ভাই বলতেছে নিকলি যাওয়ার জন্য। মানে শুক্ল মৌসুমে ওই জায়গা অনেক সুন্দর দেখা যায়, জায়গাটা আসলে অনেক ভালো দেখা যায়। তো এই কারণে আজকে আমরা যাওয়া। তো উদয় ভাই আর তাজুল ভাই ওইদিকে অলরেডি তেল নিতেছে, তেল নেওয়া শেষ হইলে আমরা এখান থেকে রওনা দিয়ে দিব। আর রুমান ভাইকে রিসিভ করবো আমরা আপনার মরদাল থেকে। রুমান ভাই অলরেডি ওনার ওয়াইফের সাথে ওই জায়গায় আছে। তো বলছে আমরা যাই কল দেওয়ার জন্য। কল দেওয়ার পর বাইকে আমরা নিয়ে আমরা রওনা দিয়ে দিব। এবং দেখি আপনার গুরুদ্বার কলেজের সামনে ওমরকে কল দিব। আমার ছোটোবেলার ফ্রেন্ড আছে, ও কিশোরগঞ্জ থাকে। ওমরকে কল দেওয়ার পর ওমর যদি আসে ওমরকে বলবো সাথে যাওয়ার জন্য। যদি সাথে যায় তাহলে আমার সাথে নিয়ে নিব। এক বাইকে আমরা 3 জন করে চলে যাবো। সো গাইস, ভিডিওটা অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। গাইস, আমরা এখন রুমান ভাইয়ের জন্য ওয়েট করতেছি। রুমান ভাই কিছুক্ষণের মাঝে চলে আসবো, ওনার ওয়াইফ যাবে। তো উনি ওনার শ্বশুর ভাই আছে, এই কারণে ওনার জন্য ওয়েট করতেছি। ভাই আসলে আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো তাজুল ভাই জায়গায়। উদয় ভাই আছে এই পাশে, রুমান ভাই অলরেডি রওনা দিয়ে দিয়েছে, বলছে ওয়েট করার জন্য। রুমান ভাই আসতেছে। বেলাবো মসজিদটা আসলে দেখতে অনেক সুন্দর। যদি ড্রোন থাকতো তাহলে ড্রোন ভিউটা দেখাম যেত, মানে অস্থির মসজিদটা। ইনশাল্লাহ দেখি এটা নিয়ে একদিন একটা ব্লগ করবো। এখানে এসে একদিন ফ্রাইডেতে জুমার নামাজ পড়ে যাবো। মসজিদ দেখাইতে অলরেডি রুমান ভাইয়ের ওনার ওয়াইফ চলে আসছে। হ্যাঁ রুমান ভাই, কি অবস্থা? কথা কইতে ভাই এত লেট? আমি আমার কিছু লেট কর। তো গাইস, রুমান ভাই চলে আসছে অলরেডি। এখন আমরা রওনা দিয়ে দিব। যাইতে যতক্ষণ লাগে হয়তো আমরা আপনার বড় বয়ে ওই দিকটা চলে যেতে পারি, ওই দিকটা তাড়াতাড়ি আর কি কোটিয়ে দিয়ে হয়ে যাবো। দেখি কতক্ষণ লাগে যাইতে। তো সাথে থাকুন গাইস। তো আমরা এখন রওনা দিয়ে দিতেছি। আজকে আমি পিছনে বসছি, ওদের ড্রাইভ করতেছে, কারণ বাইরের বাইকটা একটু প্রবলেম। হাই বাই ইমন, তুমি কেমন আছো? শ্বশুর বাড়ি এলাকায় मस्त जोक मारा रे या हंस रे हलकट हंस। গুরুদল কলেজ আমরা চলে আসছি। তো রুমান ভাই আর ভাবি অনেক খুশি, দেখে বোঝা যাইতেছে। কলেজ ক্যাম্পাসটা দেখলি তুই উদয়ের খুশিটা দেখলি না? তাজুল ভাই সে তো অলরেডি ফটো সেকশনে চলে গেছে। একটু পরে এক ফ্রেন্ড আসবো ওমর, ওর বাসা এখানে। তো ও বলছে 5 মিনিটের ভিতরে চলে আসবো। সবসময় এখানে আসার পরে ও বলে যে না বললা আর কি আসি, বাবার চলেও যায়, ওরা বলি না। সো আজকে কল দিছে ওরে, এই জায়গায় যখন ব্রেক দিছে এর জন্য কল দেওয়া হইলো ওরে। 5 মিনিট লাগবে, 5 মিনিটের ভিতরে চলে আসবে। তো আসলে ওমরকেও দেখবেন। তো ওমর অলরেডি আইসা পড়ছে, বলতেছে 30 সেকেন্ডের মতন লাগবে। গুরুদল কলেজের সামনে আসি। ওই তো চলে আসছে ওমর। বন্ধু কি অবস্থা? অনেকদিন পরে দেখা বন্ধু। এই তো আলহামদুলিল্লাহ।
তো এটা আমার ছোটকালের বন্ধু, একসাথে আগে স্কুলে লেখাপড়া করতাম। তো এখন ওই ঠিক হয়ে গেছে, কিশোরগঞ্জ চলে আসছে ওমর। তো অনেকদিন পরে দেখা, তো দেখি ওমরের আমরা সাথে নিয়ে নেবো। আমার ইতনা মিঠামইন ট্যুরের মানে সঙ্গে যাবে ওমরও। এদিকে কি পুলিশ ধরে? না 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 না, তাহলে তো 3 জন ইজিলি যেতে পারবো। যাওয়া যাবে। সো সাথে থাকুন গাইস, দেখি আমরা এখনই রওনা দিয়ে দিব কিছুক্ষণের ভিতরে। তাদুল ভাইরা চা খাইতেছে, আমি যে চা খেয়ে তারপর রওনা দিয়ে দিব। চাটা আসলে অনেক জোস, ভালো লাগলো চাটা। 20 টাকা করে মেবি। আবার আমি আদা মারছি, আদা লয় মানে তো সাকাই জোস। ভাই চাটা কিন্তু আসলে ভালো ভাই। আমার উপরে শটটা দিলে গুড শট। ভাই চাটা কেমন এনে? আসলে মজা। এখানে ওই যে ইয়েতে খাইছিলাম যে, ভাই আপনার থেকে কেমন লাগলো চাটা? আমারটা স্পেশাল। 10 মানে 10-এ 10। তো গাইস এখন আমরা বেরিয়ে পড়বো, সবাই রেডি হইতেছে, আমি অলরেডি রেডি হয়ে গেছি। তাদুল ভাই রেডি হইতেছে। তো আমাদের সাথে ওমরও যাবো, যে বলছিলাম ফ্রেন্ড আসছে। ওমর ব্যাগ কি রাখার জায়গা পাইছো না? আশেপাশে চিনা কোনো দোকান নাই রাখার জায়গা? মানে হ্যাঁ, মানে রাত 8টা পর্যন্ত আছে তোমার, তারপর আবার মানে চলে যাবো। পরের দিন নিলি? পরের দিন সমস্যা যদি সকালে এসে নিলি? মানে অনেক কিছু আছে তো। ও, তো এখনই বেরিয়ে পড়বো, অলরেডি সবাই রেডি হয়ে গেছে। আমার বামে না এটা তো সুগা কি আর আমরা চলে আসছি ফেরিঘাট। এটা দেখেন বাজার, এটা করিমগঞ্জ বাজার। খুদা হাফেজ করিমগঞ্জ। খুদা হাফেজ। এটা আমরা চলে আসছি ফেরিঘাট, বাড়ি হলা ফেরিঘাট। পাগলা গেলে পাগলা মসজিদের অনেক গিয়ে কইবা যে আমার জামাই বশীকরণের একটা তাবিজ দেন। সো যার যার তাবিজ দরকার তাদুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ তুমি করবেন। মনে করো যে না আমার জামাই বশীকরণের লাগি একটা অথেন্টিক তাবিজ দরকার, তাহলে আমাকে চাইবেন। একটা তো জামাই বস করা, একটা জামাই সন্তান বস করা, দুটো একলগে। সন্তান তো জামাই বসলে সন্তান এমনি বসবে। যদি দেই ভাই কাজ করছে না তাবিজ। ওমর এই তো বন্ধু তোমার বাড়ি হলা। তুমি যে জায়গায় প্লে বয়ে গেলে মানে আমি ফরম দিচ্ছি বন্ধু, আমি নিষ্পাপ ছেলে। আমি তো ভাই আমি ওপেন নিষ্পাপ, দেখছি, আমি আমি তো নিষ্পাপ, দেখছি, আমি আমি তো নিষ্পাপ। দেখছি তুমি चले एक काम कर 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह কি করছো। আমি নিষ্পাপ ছেলে, আমি নিষ্পাপ। এগুলো বুঝাও না জালাল, তুমি ওমরের বিচার করবা, ঠিক আছে? বন্ধু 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 চেন, ঠিক আছে বন্ধু, তুমি ভালো আমি ভালো, কারণ তুমি প্লে বয় আমি প্লে বয় না। बंद करो हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ। এক নম্বরে বাট পার ওমর। এই ছেলে এসে বলা না। সো গাইস বালিগড়া ফেরি ঘাটে এখন ফেরি চলে আসছে, এই যে দেখেন ফেরি। সব গাড়ি নামার পর আমরা আমাদের গাড়ি উঠাবো। তাদুল ভাইরা আমরা সবাই ওয়েট করতেছি। তো মাত্র ফেরি থেকে নামলাম, এবার উপর দাঁড়াইতেছে 3 জনের জন্য আর কি। গাড়িতে গাড়ি ঘুরা যাইব না, গাড়ি বেশি দাঁড়িয়ে যায়। হাইটে যাইতেছি, ওরা আমাদের জন্য সামনে দাঁড়াইছে। চলে আসছি মনোরম প্রাকৃতিক পরিবেশ বাবা। সো গাইস আমরা এই জায়গায় একটু দাঁড়াইলাম। এই জায়গায় গাছটা অনেক সুন্দর, এই কারণে আর কি মূলত এই জায়গায় দাঁড়ানোর, যতবারই আসি এই জায়গায় আমরা দাঁড়াই। এই যে গাছটা দেখেন, আসলে ভিউটা মনে করেন অস্থির দেখতে। যে রোমান ভাই এখন ছবি তোলা শুরু করে দিয়েছে। জাস্ট গাছের ভিউটা দেখেন গাইস, অস্থির।
ভাই জায়গাটা কিরকম? অনেক সুন্দর পরে ট্রাভেল দিছে মানে ভাই কি বলতেছে দাদুল ভাই? গাছ সত্যি এই জায়গায় টাকা বেরো রয়েছে ভাই। কার টাকা এটা? থাক ভাই, দরকার নাই। ওমর, তোমার টাকা বেরো রয়েছে জায়গায়? তোমার টাকা বেরো রয়েছে? তোমার টাকা? এ क्या है? ये क्या है भाई? Been trying to change what I've been trying to say. Words don't come straight from my head to my mouth. It's such a shame that it fell out of place. Was never me and was bringing you down. Why we always looking for more? Why we always looking for more? এমটি খাওয়া ইম্পসিবল ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে আমি বাইরের দিকে তাকাইছি ভাই, সাইড গিয়ারে 94 95 ভাই টানে না। सामने है আমার গিয়ার কয়টা ছিল? 60টা ছিল না? দেখছি আমি। अरे साइड के नाते एक আমি गिर था আমি বাড়াই, আমার এত পিছে দেখো, কমাও আমি বাড়াবো কেমনে? আর তো কই লাভ না খায় কেমনে খাইবা? আমার তো অর্ধেক স্পিড। পরে আর কিছু করুন না হ্যাঁ না আমার তো স্পিড অর্ধেক। জন্য 110 বার উড়াইছি আমার ভালো লাগে না, বয়লা কেমন দিন লাগে। আজকে ভাই যাই, ভাই দিয়ে আমার যে কি হয় আমরা রাতে দেখে দিলাম সাইনবোর্ডে বেচারা এমটি খায় দিচ্ছে চি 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 চি। অস্থির ভিউ গাইস, এই পাশে দেখেন, মানে এত সুন্দর ভিউ গাইস, না দেখলে বিশ্বাস করার মতো না। মানে এই জায়গা সবই পানির নিচে থাকে বর্ষাকালে, কিন্তু এখন দেখেন কত সুন্দর জায়গাটা, মানে না আসলে বিশ্বাস করার মতো না। তো সবাই ওই জায়গায় রেডি হইতেছে, আমরা এখান থেকে ব্যাক করে সামনের দিকে কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো সবাই এই জায়গায় কিছু ছবি ক্লিক করতেছি। তো একটু পর আবার ব্যাক করবো, একটু পর খাওয়া দাওয়া করে ব্যাক করে ফেলবো। রুমন ভাই, উদয় ভাই 3 জন লে সবার আগে, আপনাদের 2 জন লে ভাই সবার পিছিয়ে। এই জিনিসটা গাড়ি দেখতে হবে না ভাই, গাড়ি না ভাই, চালানোর উপর সবকিছু বুঝলেন না ভাই। খারাটান ভাই খারাটান ব্রো 4B মানে খারাটান লইলি না তো খারাটান। কিন্তু এমটি অনেকই এটা মানে সবার পিছনে বইরা ছিল জিনিসটা, মানছে মন গেছে গাছটা লিভার মতন টানছে দাদুল ভাই। ভাই আমার ভয় লাগে। আরে তোমার ভাই আপনার অনুভূতি ভাই? তোমার ভাইয়ের ভয় লাগে দেখো 4 নম্বর গিয়ারে 116 উঠছে, আর কি চান? 5 নম্বর গিয়ারও দিছি, কিন্তু টানতে পারি না। কি লেগে টানতে পারি না? পিছন থেকে পিলিয়ন বলতেছে আস্তে আস্তে, হ্যাগোর মতো পাগলেও না, হ্যাগোর মতো পাগলেও না। আমি হ্যাগোর মতো কি পাগল মনে কি? মানে জোয়ারের তোরে নিজের ভাষায় দিলে কি হইব? উদয় ভাই, এই কথা কি আপনার বিশ্বাস হয়? বাসের ড্রাইভার কি যাত্রীর কথা হইনা ব্রেক ড্রাইভ করে না নিজের মতো করে ড্রাইভ করে? পিছনে আমারে কইছে আমি টানি নাই, সারা না এটা করে না। যাত্রীর মুড়া খাইছে, হ্যাঁ এরকম অনেক বাস ড্রাইভার আছে যদি উগ্র চালায়। তা আমি কি পিছনের পিলিয়নের পিছনের
गजब बेइज्जती है পিলিয়নের আমি ইয়া খাবো নাকি, দমক খাবো নাকি? বুঝে আছেন, নেড়া বেল তো একবারই যায়। কোন দিকে যাবেন ভাই? সো গাইস আমরা এখন এই জায়গা থেকে ব্যাক করব। আর সামনে দেখেন কত সুন্দর জায়গা, মানে এই ভিউ দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাইস আমরা এখন কিশোরগঞ্জের গৌরঙ্গ বাজার আইছি। ওমর বলছে এই জায়গায় বিখ্যাত মিষ্টির দোকান, এটা মিষ্টির দোকানের নাম হচ্ছে মদন গোপাল সুইট মিট। এখানে নাকি বালিশ মিষ্টি পাওয়া যায়। তো চলুন আমরা বালিশ মিষ্টিটা দেখি, কিশোরগঞ্জের বিখ্যাত মিষ্টিটা। বালিশ মিষ্টি তো মিষ্টিটা নেওয়া হয়েছে। এখানে বৈশাখ খাওয়ার কোনো ওয়ে নাই, যার কারণে আমরা ওই যে যেখানে জায়গাইছি ওইখানে যা মিষ্টিটা খাবো আর কি। অলরেডি আমরা শাপলা যতটা আশা করছি আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন। আমি নতুন শুরু করছি, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভালো কিছু করার সুযোগ দিবেন এবং চেষ্টা করবো নেক্সট ব্লগ থেকে আপনাদের আরও ভালো কিছু দেওয়ার জন্য এবং ভালো কিছু করার জন্য। আল্লাহ হাফেজ।